কেন আরে আমার টাওয়াল লুঙ্গি কে নিল টাওয়াল লুঙ্গি আমার কাছে দে বলছি না দেব না তুমি কাতুকুতু রুচিলায় আমার পেটে হাত দিয়েছো এখন আমাকে বিয়ে করতে হবে জানি বিয়ে তুমি আমাকেই করবে তবু পুরুষের মন তো বলা যায় না তাই তুমি তোমার মায়ের কসম কেটে বলো আমাকে বিয়ে করবে ইশ বিয়ে কি পুতুল খেলা সে বললেই হলো একমতো ভালো হবে না কিন্তু আবার বলছি টাওয়ালটা দে নইলে কিন্তু আমি রাগলে তুমি কি করবে তালগাছ তা আমার জানার দরকার নেই আমার দরকার তোমার একটা কসম আর তুমি কসম কেটে না বললে আমার কলিজা যে ঠান্ডা হবে না আর আমার কলিজা ঠান্ডা না হলে ওই অবস্থায় তোমাকে সারাদিন গোসলখানায় দাঁড়িয়ে থাকতে হবে এবার লক্ষ্মী ছেলেটির মতো বলো আমাকে বিয়ে করবে তাহলে ভালো করে শুনে রাখ কুমকুম তোর মতো কেউ মেয়েকে আমি কোনোদিনই বিয়ে করব না আরে দুবাই টুবাই ঘুরে আমার রুচি বদলে গেছে বিয়ে করতে হলে শহরের মেয়েকেই করব বুঝতে পেরেছিস আমার চেয়ে শহরের মেয়েরা বুঝি বেশি সুন্দরী অবশ্যই সুন্দরী আরে শহরের মেয়েদের টোকা দিলে গা থেকে রক্ত ঝরে কি তাহলে নিশ্চয় শহরের মেয়েদের শরীরে ঘা আছে শহরের মেয়েদের রঙই ওরকম লাল টকটকে আপেলের মতন প্যান্ট পরলে শার্ট পরলে পয়কার চুল কাটলে চলন বলন দেখলে মনটায় আর তুই তোরা রোদের মধ্যে কাক আর কবুতরের পার্থক্য কুত্তা তালগাছ তুই আমার মন ভেঙে দিবি তুই শহরের মেয়েদের কাছে যা তুই যে মেয়েকে বিয়ে করবি সেই মেয়ে জাহান্নামে যাবে সেই মেয়ে শরীরে কুষ্ঠ হবে পচে গলে মরবে জীবনেও শান্তি পাবি না তাওটা দে ছিল ভিতরে বাইরে কিরে কি আছে এভাবে হাঁপাচ্ছিস কেন সবুজ আমাকে লজ্জা নেই ওর তোকে আবার কাতু কুতু দিয়েছে না মা আমি ওকে কিছু করিনি কিছু না করলে মেয়েটি এমনি এমনি ভয় পেল না মা সত্যি বলছি মিথ্যে কথা বলিস না আমি তোকে হারে হারে চিনি তোকে বারবার নিষেধ করা সত্ত্বেও ওকে আবার কাতু কুতু দিয়েছিস আমার কোনো কথাই যখন শুনবি না আমি তোদের সঙ্গে আর নেই আর নেই শয়তান গাইয়া ভূত কি আমি গায়ে ভূত আজ তো কি দেখাবো মজা আজ থেকে আমিও প্যান্ট শার্ট পরবো বয়কার চুল কাটবো ওকে দেখাবো শহরের মেয়েরা সুন্দরী নাকি গ্রামের মেয়েরা সুন্দরী কম কম আই হায় রে তুই এখানে দেখ আমার প্যান্ট শার্টের বারোটা না বাজে খুলে ফেল জলদি তোকে দেখতে না কেমন লাগছে বল বল না বলবো কেউ ভূতের মতো ঠিক করে খাপ খোলার তলোয়ারের মতো